এটাও কিন্তু ইলেকট্রিক কেটলি। চমৎকার। হ্যাঁ, এটা কিন্তু গ্লাস, এটা কিন্তু লাইট জ্বলবে। আচ্ছা, লাইট যদি বয়েল হবে তখন তো দেখা যাবে যে অ্যাকোয়ারিয়ামের মতো লাগবে। অ্যাকোয়ারিয়ামের মতন। হ্যাঁ, এটা আপনি মিনি একটা কেটলি আছে ছোট 1 লিটার। চমৎকার। এটা নিতে পারেন। এটা কিন্তু ডাবল বডি, ভিতরে স্টিল বাইরে প্লাস্টিক। বডি কখনো গরম হওয়ার চান্স নেই, ফুল টাচ বডি। হ্যাঁ, আর ওয়ারেন্টি পাবেন 3 বছর। ছোট হলো ছোট মরিচের জাল আছে, ছোট মরিচের জাল বেশি। মিয়াকো কোম্পানির এটা একটা নতুন ডিজাইনের, এটাও কিন্তু চমৎকার নতুন ডিজাইন। মিয়াকো যে নতুন ভাষণ কেটলিগুলো আজকে আপনাদের মাঝে হাজির করছি। স্টিল বাইরে প্লাস্টিক, ডাবল বডি। বডি কখনো কালার ডিসকালার হবে না, নন ম্যাগনেট বডি। আচ্ছা, আর বডি কখনো গরম হবে না, গরম হবে না। এখানে দেখতেছেন একটা মিয়াকো কোম্পানি, কিউট বেশি। এটা ভাই মানে দিয়ে দিবেন একদম নতুন নিয়ম, সমস্যা নেই। আমার তরফ থেকে গিফট দিব আপনাকে। এটা কিন্তু বডিটা কিন্তু সহজে গরম হবে না, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার বডি আর স্বাস্থ্যসম্মত 100% ফুড গ্রেড। পিছনে দেখেন কি ক্লাসি লাগতেছে রে। অন অফের সুইচটা এখানে, এগুলা জোরে এখানে ভাইয়া, আর এটা হচ্ছে এখানে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি নিয়ে যারা সালাম এভরিওয়ান। আজকে ভাই আপনাদের মাঝে নিয়ে আসলাম সামনের শীত, মানে অলরেডি শীত পড়ে গেছে গ্রামে। হ্যাঁ, ইলেকট্রিক কেটল, ইলেকট্রিক দুধ চা কফি মিল্ক সবকিছু করা যাবে। দুধ চা কফি মিল্ক। আবার 2 মিনিটে হাইস্ট 2 মিনিট লাগবে পানি বয়েল হইতে। পানি বয়েল হইতে হাইস্ট 2 মিনিট সময় লাগবে। এটাও কিন্তু ইলেকট্রিক কেটলি। চমৎকার। হ্যাঁ, এটা কিন্তু গ্লাস, এটা কিন্তু লাইট জ্বলবে। আচ্ছা, লাইট যদি অন যদি করে দেখতে আরো সুন্দর দেখা যাবে। সমস্যা আমরা দেখা পানি যখন বয়েল হবে তখন তো দেখা যাবে যে অ্যাকোয়ারিয়ামের মতো লাগবে। অ্যাকোয়ারিয়ামের মতন। হ্যাঁ, আর এখানেও কিন্তু আপনি যে কেটলিগুলো দেখতেছেন প্রত্যেকটা কিন্তু অটো। হ্যাঁ, এটা হাইস্ট 2 মিনিট সময় লাগবে বয়েল হতে। হইতে যেটাই করেন 2 মিনিটের মাথা সে নিজে নিজে অফ হয়ে যাবে। পানি গরম হওয়া পানি চা দুধ মিল্ক স্যুপ। অনেক সময় মানে ঢাকার বাইরে ট্যুরে গেলেন, বেবি যদি নিয়ে যান, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় স্যুপ খান দুধ খান, সেক্ষেত্রে যে আপনি মিনি একটা কেটলি আছে ছোট 1 লিটার। চমৎকার। এটা নিতে পারেন। এটা কিন্তু ডাবল বডি, ভিতরে স্টিল বাইরে প্লাস্টিক। বডি কখনো গরম হওয়ার চান্স নেই, ফুল টাচ বডি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ট্রাভেলের জন্য। তারপর বাসায় তো অনেক দিন ছোট কেটলি ব্যবহার করে, সেক্ষেত্রে এটা এগুলোর ভিতরে আপনি গরম হইতে লাগবে হাইস্ট সময় 2 মিনিট। এটা হলো মিয়াকো কোম্পানি 1 লিটার সাইজ। মিয়াকো অনেক পপুলার একটা কোম্পানি, মিয়াকো কোম্পানি 1 লিটার সাইজ। আর এটা ওয়াটটা হচ্ছে আপনার হলো 1000 ওয়াট। 1000 ওয়াট। ছোট মরিচের জাল, ওয়ারেন্টি পাবেন 3 বছর। ছোট হলো ছোট মরিচের জাল আছে, ছোট মরিচের জাল বেশি। ওকে, এটা হচ্ছে 3 বছর ওয়ারেন্টি। তারপর হলো মিয়াকো কোম্পানি আপনার 1.8 লিটার। এটাও মিয়াকো কোম্পানির, এটা একটা নতুন ডিজাইনের, এটাও কিন্তু চমৎকার নতুন ডিজাইন। মিয়াকো যে নতুন ভাষণ কেটলিগুলো আজকে আপনাদের মাঝে হাজির করছি। এটা ছিল আপনার 1.8 লিটার। ঠিক আছে, এটা হচ্ছে এসএস বডি, এক্সট্রাবল টু প্লাস্টিক দিছে, প্লাস্টিক লিটারও আছে। এটা হচ্ছে এটা ওয়াট হচ্ছে আপনার 1500 ওয়াট। এটা 1500 ওয়াট। এটা তো হাইস্ট 2 মিনিট সময় লাগবে পানি গরম হতে। এটা ওয়ারেন্টি 3 বছর। এটা ওয়ারেন্টি 3 বছর। হ্যাঁ, তো প্রাইজের ধারণা পরে দিয়ে আগে আপনারা আমাদের মাঝে তো থাকেন, একটু দেখে নিন। আগে তো দেখে নেন। এটাও কিন্তু মিয়াকো কোম্পানি। এটা হলো 2023 সালে একদম আপডেট মডেল। ভিতরে স্টিল বাইরে প্লাস্টিক, ডাবল বডি। বডি কখনো কালার ডিসকালার হবে না, নন ম্যাগনেট বডি। আর বডি কখনো গরম হবে না। এটা ওয়াট হচ্ছে আপনার 1500 ওয়াট ডাবল বডি। হ্যাঁ, এটা খুবই কিন্তু সুন্দর দেখতে। এটাও কিন্তু মিয়াকো কোম্পানি পপুলার ব্র্যান্ড। আজকে আপনারা সবগুলো কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট, কোয়ালিটিফুল কেটলি মিয়াকো কোম্পানি। তারপর এটাও কিন্তু মিয়াকো কোম্পানি, এটাও মিয়াকো কোম্পানি। এটাও 1500 ওয়াট। ঠিক আছে, 1500 ওয়াট। এগুলো কিন্তু সাইজ গুলো দেখতেছেন, একটা দুইটা তিনটা, এই তিনটে কিন্তু আপনার 1.8 লিটার। এটাও আপনি মিয়াকো কোম্পানি। এটা ওয়ারেন্টি পাবেন আপনি 3 বছর। এটাও সেম হাইস্ট 2 মিনিট সময় লাগবে পানি গরম হইতে। পুরো মেটালের, আর হচ্ছে বাকিটা প্লাস্টিক বিল্ডার ম্যাটেরিয়ালের মধ্যে। না, এটা কিন্তু ভিতরে পুরোটা স্টিল। ভিতরটা তো পুরোটা স্টিল, ভিতর পুরোটা স্টিল, যাতে এই প্রোটেক্টরটা দিছে বডিটা যাতে গরম যাতে না হয়। তো কারেন্টে কিন্তু শর্ট হবে না, অনেক জনের ঝামেলা থাকে যে কারেন্টে শর্ট হবে। তো ওগুলোর ভয় কিছু নেই, ওগুলো পটের সিস্টেম। আচ্ছা, এটা 3 বছর ওয়ারেন্টি। তারপর এখানে দেখতেছেন একটা হলো, এটা আপনার নোভা কোম্পানি। নোভা এরকম কোনো মানুষ নাই যে না চিনে, সবাই চিনে। নোভা ব্ল্যাকবেরি, আমি যদি বলি 36 বছর ধরে তারা কিন্তু বিজনেস করতেছে আমাদের। নোভা কোম্পানি। এটা ছিল আপনার 1.8 লিটার স্টিল বডি। এটার ওয়ারেন্টি পাচ্ছেন হলো আপনার 3 বছর। 3 বছর। ওয়াটার একটু দেখেন তো। এটা ওয়াট হচ্ছে আপনার ভাইজান 1500 ওয়াট। অটো প্রত্যেকটা অটো। তারপর এখানে দেখতেছেন একটা মিয়াকো কোম্পানি, কিউট বেশি। এটা ভাই মানে দিয়ে দিবেন একদম নতুন নিয়ম, সমস্যা নেই। আমার তরফ থেকে গিফট দিব আপনাকে। এটাও কিন্তু 1 লিটার। হ্যাঁ, এটা যদি ট্রাভেলে যদি যান, এটা ইয়া করে নিতে পারেন। এটা খুবই সুন্দর বডি। এটা কিন্তু বডিটা কিন্তু সহজে গরম হবে না, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার বডি আর স্বাস্থ্যসম্মত 100% ফুড গ্রেড। 100% ফুড গ্রেড স্বাস্থ্যসম্মত। ঠিক আছে, পিছনে দেখেন কি ক্লাসি লাগতেছে রে। অন অফের সুইচটা এখানে, এগুলা জোরে এখানে ভাইয়া, আর এটা হচ্ছে এখানে। হ্যাঁ, 2000 ওয়াট। এটা কিন্তু তো ভাইয়া ইলেকট্রিক যে চুলা ব্যবহার করেন ওগুলো কিন্তু 2022 ওয়াট। তো রিক্সের কোনো ইয়া নেই। এটা আপনার হাইস্ট 2 মিনিট সময় লাগবে, তার বেশি সময় লাগবে। আর ছোট দেখে অনেক কিউট লাগতেছে। আপনারা কিন্তু এটা পছন্দ হলে কিন্তু অবশ্যই নিতে পারেন। আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই।
তারপর এখানে দেখতেছেন এটা কিন্তু মিয়াকো কোম্পানি এসএস বডি, এটা কিন্তু 1.8 লিটার 1500 ওয়াট, 1500 ওয়াট এসএস বডি, এটাও 3 বছর ওয়ারেন্টি, এটাও 3 বছর স্টিল বডি, এটা ভিতর সম্পূর্ণ স্টিল, মোটামুটি সবগুলো 3 বছর ওয়ারেন্টি, 3 বছর ওয়ারেন্টি। হ্যাঁ আচ্ছা বাকি আরো তিনটা আছে। তারপর এখানে ছিল আপনার প্রেস্টিজ কোম্পানি, প্রেস্টিজ ইন্ডিয়ান কোম্পানি, প্রেস্টিজও কিন্তু অনেক পপুলার একটা ব্র্যান্ড, যেটা হতে পারে অনেকজনে চিনে না, আবার যারা পুরানা, যারা এই কোম্পানি যারা প্রেসার কুকার ইউজ করছে তারা অন্য কোনো কোম্পানি প্রেসার ইউজ করবে না। আসলে আপনাদের সবচেয়ে বড় সাইজ 2.5 লিটার, 2.5 লিটার, এটা সবচেয়ে বড় আজকে রেগুলার ভিতরে নাকি? 2.5 লিটার, এটাও 3 বছর ওয়ারেন্টি। এটা ছিল আপনি হলো হয়ে গেল অটোমেটিক স্টপ হয়ে যাবে, 2 মিনিট সময় নেবে। এটা হচ্ছে 1800। ওকে, তারপর আমরা অ্যাকোয়ারিয়ামটা একটু দেখি নাকি? হ্যাঁ অ্যাকোয়ারিয়াম বললে চলে, কেটলি বললে চলে। এটা কিন্তু একদম 30 সালের নতুন মডেল, আগে পরে কিন্তু এসব কেটলি ছিল না, তো অনেকজনে স্টিলে খেতে চায় না। হ্যাঁ এই যে এরকম রিং হবে, ব্লু কালার লাইট জ্বলবে, ওই যে তখন আপনার যখন পানিটা বয়েল হবে, হ্যাঁ তখন আপনার পানিতে বুঁদগুলো যখন উঠবে তখন মনে হবে অ্যাকোয়ারিয়ামের মতো। হ্যাঁ অ্যাকোয়ারিয়ামের মনে হবে। আর এটা যে দেখতেছেন দুইটা কিন্তু দুই কোম্পানি, একটা ছিল আপনি নিয়ামা জাপানিজ আর একটা হচ্ছে প্রেস্টিজ। তো ভাইয়া এখানে যাই দেখতেছেন সবই কিন্তু চান না, যদি মিথ্যা কথা বলে তাহলে জাপান, এটা 1.8, এটা 1.8, দুইটাই 1.8। এগুলোর জন্য ওয়ারেন্টি পাবেন হলো আপনি 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, এটা এই দুইটা, হ্যাঁ 5 বছর। তারপর অনেক জন ভয় থাকে ভাই এটা কাজ, এটা কি হিট নিতে পারবে কিনা, তো এটা যদি অটোমেটিক্যালি যদি ফেটে যায় সেক্ষেত্রে আমরা চেঞ্জ দিব, অটোমেটিক্যালি যদি ফেটে যায় সেক্ষেত্রে চেঞ্জ দিব, এটা 1 বছরের ভিতরে। চমৎকার, 1 বছর, 1 বছরের ভিতরে যদি অটোমেটিক ফেটে যায়, তো আপনারা যদি বলেন এটা ভাই ভেঙে গেছে, এটা কিন্তু আমাদের কোম্পানি আবার কম্পিউটার চেক করে। আচ্ছা এটা কিন্তু ফালা যদি বলেন অটোমেটিক ভেঙেছে, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি চেঞ্জ দিবে, বোঝা যাবে যে আপনারা এটা কিভাবে হাতেতে ফালানো আর অটোমেটিক ফাটানো আমরা ওটা দেখলেও বুঝি, আবার এটা চেক হবে। ওকে, এটা আপনি 1.8, এটা 1.8, এই করে আমি বলতে পারেন ইলেকট্রিক ক্যাটেল বলতে পারেন, এটা কিন্তু 1500 ওয়াট, 1500 ওয়াট। আচ্ছা এটাও 1500 ওয়াট, দুটো 1500 ওয়াট, একটা প্রেস্টিজ কোম্পানি একটা নিয়ামা কোম্পানি, দুটোই 5 বছর সেম ওয়ারেন্টি। আচ্ছা ওকে, এখন তো লিটার এটাও 1500 ওয়াট, এটাও 1500 ওয়াট। এখন সবই তো দেখালাম, একটু এখন দামের ধারণাগুলো দিয়ে দেই আমরা। তো আপনি যে কেটলিটা দেখতেছেন জাপানিজ নিয়ামা, তো এই কেটলিটা যদি খুবই আনকমন একটা কেটলি, এক্সক্লুসিভ, তো এই কেটলিটা যদি নরমাল কোনো বাজার থেকে কিনতে যান আপনি মিনিমাম 3500 থেকে 3000 টাকা নেবেন, একবারে মিনিমাম 3000 টাকা। আর এটা আমরা দিতেছি মাত্র 1950 টাকা, 1950 টাকা, 1950 টাকা ফিক্স সাইজ। আপনারা বলবেন যে 50 টাকা কেন, আপনাদের একটা লাভের অংশ আছে, যে অংশটা তো অবশ্যই ফিক্স থাকে, যার কারণে আমরা ডিসকাউন্ট দিয়েই এই প্রাইসটা বলেছি 1950 টাকা। তারপর এখানে দেখতেছেন আপনি প্রেস্টিজ কোম্পানি, নরমাল কোন বাজার থেকে আপনি মিনিমাম 3500 থেকে 4000 টাকা, আর এটা দিতেছি আমরা মাত্র 2450 টাকা, 2450 টাকা ফিক্স সাইজ, প্রেস্টিজ কোম্পানি। আচ্ছা তারপর আপনি আরেকটা 2 লিটার, প্রেস্টিজের না 2.5, 2.5 লিটার ভাইয়া, এটা 2.5 লিটার প্রেস্টিজ কোম্পানি এসএস বডি, নন ম্যাগনেট বডি, কখনো কালার ডিসকালার হবে না। এই কেটলিটা যদি নরমাল কোন বাজার থেকে কিনতে যান একবারে লো প্রাইস হলো আপনি 1600 টাকা, আর এটা আমরা দিতেছি মাত্র 1350 টাকা। কি বলেন, মাত্র 1350 টাকা, 2.5 লিটার টাকায় এই কেটলিটা, অটো কেটলি, সবচেয়ে বড় কিন্তু এটাই নাকি? আপনি মিয়াকো কোম্পানি, মিয়াকো বাই ব্র্যান্ডের কোম্পানি, তার একটু রেটও বেশি হতে পারে। মিয়াকো এটা হচ্ছে 1.8 লিটার। আচ্ছা এটা যদি নরমাল কোন বাজার থেকে কিনতে চান আপনার 18 থেকে 2000 টাকা নেবে, এটা দিতেছি আমরা মাত্র 1400 টাকা। 1400 টাকা, তারপর তো প্রাইস বেশি বলেন না, মাত্র 1400 টাকা, 1400 টাকা। ওকে, মিয়াকো কোম্পানি। তারপর এখানে হচ্ছে মিয়াকো কোম্পানি এক্সক্লুসিভ যে কেটলিটা 1 লিটারের, হ্যাঁ এটা ডাবল বডি। এই কেটলিটা যদি নরমাল কোন বাজার থেকে কিনতে যান আপনি মিনিমাম 2000 থেকে 1500 টাকা নেবে, এটা দিতেছি মাত্র আমরা 1350 টাকা, মাত্র 1350 টাকায় ছোট কেটলিটা, 1350 টাকা ছোট কেটলি, হ্যাঁ ছোট কেটলি। আরেকটা আছে কিউট। তারপরে এটা দেখতেছেন এটা কিন্তু মিয়াকো কোম্পানি, এটা ফুল টাচ বডি, ভিতরে স্টিল, ঠিক আছে, এটা নতুন মডেলের ভিতরে। এই কেটলিটা যদি কোনো নরমাল কোনো দোকান থেকে কিনতে চান মিনিমাম 2000 থেকে 2200 টাকা, এটা নিতেছি আমরা মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা। ওকে, তো এগুলোর জন্য কিন্তু ওয়ারেন্টি 3 বছর, ঠিক আছে। তারপর এখানে হলো মিয়াকো কোম্পানির ফুল টাচ বডি, ডাবল বডি যেটাকে বলে, ঠিক আছে। এই কেটলিটা যদি কিনতে যান আপনি একবার মিনিমাম হলো 2500 টাকা নেবে, 2500 টাকা। আর যদি কোনো রিটেল দোকান থেকে নেন সেই ক্ষেত্রে নিবে হলো আপনি হলো মনে করেন 3000 টাকা, আর এটা আমরা দিতেছি মাত্র 1750 টাকা। মানে আজকে তো সবগুলা 2000 টাকার নিচে, হ্যাঁ 1750 টাকা, ঠিক আছে। এটাও মিয়াকো কোম্পানি, এটা হলো একদম নতুন মডেল, এটা হলো 30 সালে একবারে নতুন আপডেট ভার্সন। এই কেটলিটা যদি কিনতে যান মিনিমাম আপনি 3000 টাকা নেবে, এই কেটলি আমরা দিতেছি মাত্র 1.8 লিটার, এটা দিতেছি মাত্র আপনার 2250 টাকা, মাত্র 2250 টাকা, 2250 টাকা। হ্যাঁ তারপর এখানে হলো আপনি হলো নোভা কোম্পানি, নোভা কোম্পানির 1.8 লিটার এসএস বডি। এই কেটলিটা যদি নরমাল কোনো বাজার থেকে কিনেন 18 থেকে 1600 টাকা, আর এটা দিতেছি আমরা মাত্র 1250 টাকা। এটা আজকে অনেক কম প্রাইসে গিয়েছিল, 1250 টাকা। তারপরে এই যে কিউট কেটলিটা বলছিলেন আপনি আমার থেকে গিফট দিয়েছিলেন, হ্যাঁ ক্লাসিক, এটা কিন্তু 1 লিটার, এটা কিন্তু ফাইবার বডি,
তো 100% ফুড গ্রেড, স্বাস্থ্যসম্মত, নষ্ট কোন চান্স নেই, 3 বছর ওয়ারেন্টি পাবেন, সার্ভিস। তো এই কেটলিটা যদি নরমাল কোনো বাজার থেকে কিনতে চান মিনিমাম 1800 টাকা, এই কেটলিটা দিতেছি আমরা মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকা আজকে সবচাইতে কিউট, যেটাকে সবচাইতে ক্লাসি বলেছিলাম, সেই কেটলিটা পেয়ে যাচ্ছেন 1250। আজকে চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখালাম, কেটলি কালেকশন যেটা বলি। তো যারা নিতে চাচ্ছে ভাইয়া, প্রসেসটা যদি একটু বলতেন। তো হ্যাঁ, অনেক সময় দেখা যায় আপনার ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, তো ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। আচ্ছা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর যারা ঢাকার বাইরে না তাদের 500 টাকা কিংবা 200-300 টাকা অ্যাডভান্স করা লাগবে। আচ্ছা। বাদ বাকি টাকাটা আপনি কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন। যে আমার জিনিসটা পছন্দ, অনেকজন আবার টেনশন থাকে যে টাকাটা দিলাম আমার টাকাটা প্রতারক হলো, তো ওরকম কোনো কমপ্লেইন একটা শপ, যেটা শপের ঠিকানাটা যদি আমরা একটু দেখাই। শপের ঠিকানাটা এখানে হলো আপনার নাদিরা ট্রেডিং 1205 ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলা। সবসময় এই নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে। আপনারা যদি শপে এসে একদম ফিজিক্যালি শপটা দেখতে চান, তা সেক্ষেত্রে চলে আসতে পারেন চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলা। নিউ মার্কেট থেকে যদি আসেন, বা বলি যদি ঢাকা কলেজ থেকে আসেন, তাহলে 3 নাম্বার গলিতে আসবেন, 3 নাম্বার গেট পেয়ে যাবেন। আর যদি কাঁচা বাজারতে যদি আসেন তাহলে হলো আপনি হলো 7 নাম্বার গলিতে। আবার যদি আপনি আমাদের সব যদি না চিনেন সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিতে পারেন, ফোন দিলে এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার, এই যে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে। অনেক সময় যেহেতু মার্কেটের ভিতরে নাম্বারটা একটু নেটওয়ার্কের কারণে প্রবলেম হতে পারে, আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপও সরাসরি কল দিতে পারেন, সেই ক্ষেত্রে এটা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো। তার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর যদি ঢাকার বাইরে নেন তাহলে 500 কি 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন। দিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন, নাম্বারটা দেয়া থাকবে, এখান থেকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার এই নাম্বারটা ইয়া করতে পারেন। ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এরকম ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে আপনাকে।